মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্ম শক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রাশী বদূতি নৃমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী, এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোকে, তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তিনি রজগুণে ব্রহ্মার গৃহিণী, বাগদেবী সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরী অবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমা মহিপর ব্রহ্ম মহিষী, দেবী ঋষি কাত্যায়নীর কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী অখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি অগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা, এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রস পূর্ণ বর্ণ কমল অলোক শতদলে মেলে বিকশিত হোক, দিগে দিগন্তে হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী, জাগো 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 মা। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি, নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়, দেবীর শাশ্বত অভয়বাণী, ইত্থং যদা যদা বদা দনত্রি ভবিষ্যতি তদা তদা বিতর্জিহং করিষ্যামাদি সংশয়ম, উদ্ভকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ শলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসানে কালে তাঁর নাভিপদ্ম থেকে জেগে উঠিলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা, কিন্তু বিষ্ণুর কর্ণমল জাত মধুকৈটব অসুরদয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মজনী ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন, সর্বশক্তিমান বিশ্বপিতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগৎ জননী হরিনেত্র নিবাসিনী।